আপনার মোবাইলের ইমো অ্যাপে মেসেজ আসলে শব্দ হচ্ছে না, ফলে মোবাইলের স্ক্রিন লক করে রাখলে অথবা মোবাইলটি রেখে যদি একটু দূরে থাকেন তাহলে ইমোতে মেসেজ আসলে আপনি বুঝতে পারেন না। মোবাইলটি হাতে নেওয়ার পর স্ক্রিনটি আনলক করে যখন ইমো অ্যাপ ওপেন করেন তখনই শুধু ইমোতে মেসেজ কে দিয়েছে দেখতে পান। এই সমস্যার সমাধান কিভাবে করবেন আজকে ছোট্ট ভিডিওটি দেখলে শিখতে পারবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে উপকৃত হলে লাইক কমেন্ট করবেন। প্রথমে আপনি মোবাইলের ইমো অ্যাপটি ওপেন করবেন এবং আপনার ইমো অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। নিচের দিকে প্লাস দেখতে পাবেন, এই প্লাসে চাপ দিবেন এবং মোরে চাপ দিবেন। স্বাভাবিকভাবে ইমোর অনেক অপশন থাকবে, এখানে আপনি সেটিংসে চাপ দিবেন। ইমোর সেটিংসে চলে আসার পর উপরের দিক থেকে নোটিফিকেশনসে চাপ দিবেন। এখানে কিন্তু অনেক সেটিংস থাকবে। উপরে অল একটি লেখা দেখতে পাচ্ছেন, এই অল লেখাতে চাপ দিবেন এবং নিচের দিক থেকে ফ্রেন্ডস মেসেজ এই সেটিংসে চাপ দিবেন। সাউন্ড সেটিংসে চাপ দিবেন। নো সাউন্ড এখানে সিলেক্ট আছে, আপনি ডিফল্ট সিলেক্ট করবেন। লক স্ক্রিন সেটিংসটি অন করবেন। এখন ব্যাকে চলে আসবেন। নোটিফিকেশন সেটিংসের নিচের দিকে ইন অ্যাপ নোটিফিকেশন সেটিংস দেখতে পাবেন, এই সেটিংসটিও আপনি অন করে দিবেন। ইমো অ্যাপে এই সেটিংসগুলো পরিবর্তন করার পর সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। মোবাইলের হোম স্ক্রিন থেকে ইমো অ্যাপের আইকনের উপর আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে আই বাটন চলে আসবে। আপনি এই আই বাটনে চাপ দিবেন। ম্যানেজ নোটিফিকেশনস এই সেটিংসে চাপ দিবেন। নিচের দিকে চলে আসবেন স্ক্রল করে, ইন অ্যাপ ফ্রেন্ডস মেসেজ এই সেটিংসে চাপ দিবেন। অ্যালাউ নোটিফিকেশনস উপরের সেটিংসটি যদি অফ থাকে তাহলে আপনি এই সেটিংসটি অন করে দিবেন। আমি অন করে রেখেছিলাম। স্ট্যাটাস সাইলেন্ট অন থাকলেও অফ করে দিবেন। আপনার মোবাইলের সাইলেন্ট সেটিংসটি অন থাকলে অফ করে দিবেন। এই যে দেখুন, এই মোবাইলের সাইলেন্ট সেটিংসটি অন আছে, আমি অফ করে দিলাম। কাজ কমপ্লিট। এখন যদি ইমোতে মেসেজ আসে তাহলে কিন্তু শব্দ হবে, আর কোনো সমস্যা হবে না। আশা করি এখন আপনার মোবাইলের ইমো অ্যাপে মেসেজ আসলে বুঝতে পারবেন এবং খুব তাড়াতাড়ি মেসেজটি দেখতেও পারবেন।